আছি ম্যাগলেভ ট্রেনের বিজনেস ক্লাসে ভ্রমণ করছি, যাচ্ছি গুয়াংজুতে। 137 কিলোমিটার দূরত্বের পথ, ইনশাল্লাহ 22 মিনিটে আমরা পৌঁছাবো বলে জানতে পারলাম। 137 কিলোমিটার মাত্র 22 মিনিটে। এটার সর্বোচ্চ গতিবেগ ঘন্টায় 500 কিলোমিটারের উপরে, যেটা পৃথিবীর সর্বোচ্চ, এই মুহূর্তে সর্বোচ্চ স্পিডের ম্যাগলেভ ট্রেন। আমরা আছি বিজনেস ক্লাসে, আমার সিট। আমার সাথে আছে মিস্টার ম্যাক, উনি সেনজেনের একজন ইলেকট্রনিক্স ব্যবসায়ী। এগুলো বিজনেস ক্লাস, এটা আমার সিট। কিন্তু আমি বসছি ম্যাকের সাথে, ম্যাকের বাচ্চাও যাচ্ছে। হাই, Hello. how feel is journey? How you feel this journey? It's good. Good. It's my second time to take the Oh, business class. You go second time in business class. Hi baby, how are you? Hello. Say hi. Okay. Thanks for joining with me. Have a nice journey. Yeah, you too. Okay. Thank you very much, Mac.